এর মধ্যে একটা খ্যাত মেয়ে আমাকে টপকে যাবে, এটা কিছুতেই হতে পারে না। এবার বিগ বস এবং নোভা দুজনেই মনিকে ক্যাম্পে যাওয়ায় বাধা হয়ে দাঁড়াবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফের জন্য নাটকের 894তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার বিগ বসকে দেখা যাবে সে নোভাকে ফোন করে তার অফিসে ডাকবে, এবং নোভা যখন তার অফিসে আসবে তখন বিগ বস বলবে, আমি তোমাকে জাতীয় দলে চান্স পেয়ে দিতে পারি, বিনিময়ে আমার একটা কথা তোমার রাখতে হবে, আর এটি যদি রাখতে পারো তাহলেই তুমি জাতীয় দলে চান্স পাবে। তখন নোভা বলবে, কি কথা? তখন বিগ বস বলবে, তোমাকে মনিকে আটকাতে হবে, অর্থাৎ মনিকে ক্যাম্পেইনে যাওয়ার সুযোগ করে দেওয়া যাবে না। আর এইসব কথা শুনে নোভা বলবে, হ্যাঁ এটা আমি অবশ্যই পারবো, আমি আপনার কথাটা অবশ্যই রাখবো। মনির মতো একটা খ্যাত মেয়ে আমাকে টপকে উপরে উঠে যাবে, এটা আমি কিছুতেই হতে দিব না। এইসব বলতে দেখা যাবে নোভাকে। আর অন্যদিকে দিলার বেগম খুব ভালো করে বুঝতে পারবে যে আয়ান এবং মনি দুজনকে ভালোবাসে, আর এর জন্যই দিলার বেগমকে দেখা যাবে সে এবার তুতুলের বাড়িতে চলে যাবে এবং বাড়িতে গিয়ে তুতুলকে একাই পাবে। তখন দিলার বেগম বলবে, আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি, তুমি কি আমার কথাটা রাখবে? তখন তুতুল বলবে, জি আপনি বলুন, আপনি হচ্ছেন আমার দাদিজান, আপনি যদি কথা বলুন সেগুলোকে আমি না রেখে পারি। আর তখন দিলার বেগম বলবে, আমি তোমাকে বলতে চাচ্ছি যে আয়ান মনিকে এবং মনি আয়ানকে ভালোবাসে, কিন্তু এই ব্যাপারটি তোমাকে বলতে পারছে না, আর এর জন্যই আমি চাচ্ছি এই বিয়েটা বন্ধ করতে, কারণ এই বিয়েটা যদি হয়ে যায় তাহলে তারা দুজনই অনেক কষ্ট পাবে, কেউই সুখী হতে পারবে না। আর এইসব কথা শুনে তুতুল প্রায় অবাক হয়ে যাবে। তুতুল বলবে, এটা কি কথা বলছেন? আমি এই কাজটি কিছুতেই করতে পারবো না, কারণ আমি আমার মায়ের অমতে কিছুতেই যেতে পারবো না, সে ক্ষমতা আমার নেই। আমি যদি আমার মায়ের অমতে চলে যাই তাহলে সে অনেক কষ্ট পাবে। তখন দিলার বেগম বলবে, তুমি না এইমাত্র আমাকে কথা দিয়েছিলে যে আমি যে কথাটি বলবো সেটা তুমি রাখবে? তখন তুতুল বলবে, হ্যাঁ আমি আপনাকে কথা দিয়েছিলাম, এটা ঠিক, কিন্তু আমি এই কথাটা রাখতে পারবো না, কারণ আমি আমার মায়ের অমতে যেতে পারবো না। এইসব বলতে দেখা যাবে তুতুলকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফের জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।